वेलकम बैक टू माय चैनल दीपुद्री हमार चैनल तुम्हारे अनेक स्वागत जाची। तो चलो आज दिन का स्टार्ट करा जा। आज के हे शुक्रवार और एन बजे 9:40। तो एखन के भिडियो स्टार्ट करी क्षकर्म सब कर तुम्हारे सामने आसलम भावलम कि एके स्नान टान तपर आसब तब भावलम जो ना एके ही आसि तपर स्नान करते कौन बजे तरह ठीक नहीं मैं स्नान कर नब हमार सब क्या हो गए मैंने जे रखम झाड़ दे घर मध्य सब हो गए ओदी के बड़े जो रान्ना कर डिम भेजी और ओदी के आलू तरकार मत एक तो सेटाई कर लमार ननद छोला आलू भेजे से मुड़ी खाबी तरकारी आज भात खेते क्योंकि भात खाबना और फ्रिजे भात छो से गरम कर तो ए गाड़ी मिससे बहरे और हमें घर दिखे आर सब क्याकर्म हो गए एन जब खाटार तो बीछाना वही गुछिए दिए क्योंकि काथाटा वही काथाटा देखते काथाटा काथाटा भाज करे ना भाज करते पर मैं भाज करना गुटिए गाटे रेखे दे देखते हमें तई क्योंकि बीछाना वही परिष्कार करते देखते खूब फाइन को परिष्कार कर तो चलो अभी स्नाना कर नहीं तर एस तुम्हारे तो फ्रेंड हमारे सबई मात्र क्चकर्म शेष मैं कौन दिए क्या कर ही जा जामा कपड़ आज काचते हमारे बड़ बड़े कि जामा कपड़गुल्लो नोरा हो गए एक केचे दाओ बोले आर से मैं दसटार समय बार हो जाए जो स्नान करते ढुके पुजो दिए खेतमी से करते ठाकुर के ना दिए खेते पासीना ओदी के हमारे बसि लेट हो जाए यदि एगारोटा जी बे जाए तो हमार पेटे छुचर मत डन डाक तो तपर देखी बस चले गए आज तो एगारोटा कल टाइम चले दसटाई कल टाइम हमारे ताकि साढ़ाटार समय बार हो जो एगारोटा मैंने साढ़े दसटा बारे जाए मैं कत लेट हो आर जामापड़ काचल केचे छादे गए रोदे दिए आसलम ओदी के टुकटा हमार जाके एक हेल्प कर लू गुछे एगिए गए दिए आसलम ये रानना करते ही रानना घर दिए आसलम तो सेगल करते करते एक लेट हो गो तर 12টার समय स्नान करते गलम गए पुजो रुजो दिए 12:30টার समय खेल सब निजे 12:30টার समय जी मुड़ी खाई तेल दुपुर बल्ले भात खाव कौन तो भाची दुपुर बल्ले भात खाबना देखिए अल्प को मुड़ी खेल अल्प को एक खाव पुरो जो भात ना खाई तेल आरो शरीर खराब कर तो अल्प को खेत दूधता आज दूधता एख ना खेले रात खेते पर क्या दुपुर बल्ले भात खे दूधता खाई और रात दूध खेले जान बस कष्ट है तो तार जोन अल्प कर खाव माछ झोलटा दिए खाव और किच्छू खाबना क्योंकि आज दिए हमारे दोपहर बेला अनेक किछु आयोजन हो मैंने सब डाटा दिए तुम्हारे देखो तर कि रान्ना हो रान्ना झाल आसते कूमड़ोर डाटा दिए आलू दिए मुसुर डाल कोनोदिन खाई जीवने खाई बापर जन्म खाई हमें ये आज फार्ष्ट खाव और एक हलो और माछेर झोल कचु आलू दिए माछेर झोल तीन नम्बर होच्छे कि कचुर पाता बाटा और चार नम्बर होच्छे कि नोटे शाक दिए काठालेर दाना दिए और कि सब टुकटाक मैंने तीन चार रकम सब्जी भेजाल कर और कि एक चच्छरी मत हो तो सेगुलोई रान्ना हबे आज के तो चलो तुम्हारा देखते थको और कि रान्ना होयेछे रान्ना हो गए आपात शुद्ध एखोनो आमार ननदेर रान्नागुलो बाकी आछे ननदे रान्नागुलो हो गए तब तुम्हारे देखो जे की रान्ना हो ठीक है तो चलो तुम्हारा देखते थको तरपे एके रान्ना हो गई तुम्हारे देखो तो जा तो रान्ना कर आज के हे कि मैं डाल मेर तरकारी कर किच्छु करें ननद आर रान्ना करलो कचुर पता जो बाटा करलो तरपे एक चच्चड़ी मतो करलो तीन चार रकम सब्जी सब्जी दिए कूमड़ो डाल सरि वही काठेलर दाना दिए और हमार दादार जो मैं हमारे भाषुर जो आज रात तरकारी करो तो आज के रान्ना को 11টার समय रान्ना उन घरे गए और दुटोर समय रान्ना कर शेष हो मैं पूरा एकदम तीन घंटा शुद्ध रान्ना कर गए आज के चारखाना रान्ना हो तो आज के इमन समय एक चच्चड़ी और डाल मैं एक चच्चड़ी और माछे तरकारी है तो आज दुखाना जिन बेसि और इमन लेट कर रान्ना 10টার मध्य रान्नाघरे चले जाए आज के 11টার समय उन धरे तपर उन तो संगे संगे धरे ना अनेक देरी काटखल पड़े तपर उन धरे तो जैक तो रान्नाबान्ना कमप्लीट हो गए चलो तुम्हारे देखा रान्नाबान्नागुलो तुम्हारे एक देखिए नहीं देखते थको तुम्हारा तो आज के बाड़ी रान्ना हो देखते यहाँ हे कि कूमड़ो जो डाटागुलो आना तो कूमड़ोर डाटा दिए मुसुर डाल दिए और आलू दिए एक डाल होता को दिन खाए तुम्हारे आगे ही बोलोम तो ये खाई ये आज के फार्ष्ट खाव देखी केमन हो खेते और ये आज है कचुर जो पता से पता और कि रसुन दिए पिंज़ दिए कर और ये आज हे कि माँ दिए कचु आलू दिए माछ तरकारी और यहाँ हे कि काठाले दाना तपर नोटे शाकर डाल किचू कूमड़ो शाकर डाटाओ आ चच्चड़ी
তো আমি খেতে বসে পড়েছি। এখানে আছে লাউ পাতা আর কি চচ্চড়ি চচ্চড়ি সরি ভাজা, আর এখানে আছে হচ্ছে কি ওই কাঁঠাল দানা আলু দিয়ে আর নটে শাকের ডাল কি বলে ওইটা দিয়ে আর কি সব জানি না, তো চচ্চড়ির মতো হয়েছে। আর এখানে আছে কুমড়োর ডাঁটা দিয়ে ডাল হয়েছে, আর এটাই আমি খাচ্ছি লেবু আছে সাথে। মাছের ঝোল এখন খাবো না, এই তিনটে খেলে আমি আর মাছের ঝোল খেতে পারবো না, তো তার জন্য ওই তিনটে তরকারি খাবো, মাছের ঝোলটা রাতে খাবো। তো চলো আমি খেয়ে নিই। তো ফ্রেন্ড, সারাদিন পর মানে সারাদিন বলতে সারা বিকেলটা চলে গেল তোমাদের সামনে আসতে পারিনি, কারণ তোমরা ভালো করেই জানো যে বিকালবেলায় উঠে আগে আমাকে কী করতে হয়, বাসনপত্রগুলো মাজতে হয়, একটু বাসনপত্রগুলো তো সেইগুলো আর কি মাঝামাঝি করলাম, করে তারপরে আর সবাই আমরা দুপুরবেলায় যেটা চচ্চড়ি ডাল আর ওই কি কচুর পাতা যেটা হচ্ছে সেটা দিয়ে তো খেয়ে নিয়েছিলাম আমরা, তো তার জন্য হচ্ছে কি আর মাছের ঝোল খাইনি। তো শ্বশুরমশাই মানে আমার বাবা শুধু মাছ খেয়েছিল আর তরকারি পত্রগুলো টুইটাই খেয়েছিল, বাবা একটা চচ্চড়ি খায়নি আর দুটো তিনটে তরকারি খেয়েছে, আর আমরা মাছ খাইনি আমরা তিনটে তরকারি খেয়েছি, এরকম হয়েছে। মানে তখন তরকারিটা হয়নি, তোমাকে বললাম দুটো আড়াইটার সময় তরকারি আর কি শেষ হলো, আমরা আড়াইটার সময় ভাত খেতে বসেছিলাম নাকি দুটোর সময় বেশ বসলাম, তো তারপরে ওই জন্য তরকারি সবার জন্য আছে আমাদের, তো ওই জন্য রাত্রেবেলায় শুধু ভাত করলাম আর সেই ভাতটাই আজকে খাওয়া, আর তরকারি আছে সেই তরকারির মাছের ঝোল দিয়ে ভাত আমাদের হয়ে যাবে, আর তরকারি মা বললো তরকারি করতে হবে না তো আজ তো হয়ে যাবে, তো আজকে আর কিছু করতে হয়নি। আর জলটা তুললাম, জলটা তুলে আমি আর ভরিনি, আমার ননদ ভরে দিয়েছে জলটা, মানে আমাদের বাথরুমে তো তো পাঁচ ছখানা বালতি থাকে যেহেতু ওরা টাইমের জল, তো ওই জন্য আর কি চার পাঁচটা বালতিতে আমরা ভরে রাখি যে দরকার সময় লাগে বাচ্চা কাচ্চারা গেলো বা সেই জন্য বালতিতে ভরে রেখে দিই, আর ট্যাঙ্কিতে থাকে জল প্লাস বালতিতেও এক্সট্রা কিছু থাকে ভরে রেখে দিই। আর এখানে যে দেখতে পাচ্ছ আমার এই যে জামা কাপড় আছে দুপুরবার মানে সকালে যে জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো এখন এবার এসে ফ্রি হয়েছে, এখন ভাজ করব। আর আমার বর আসার বর এসে যদি দেখে আমি এখনও ভাজ করে নিয়ে খাটেই পড়ে আছে, আমার বড় সারাদিন কী করছো, কোনো কাজ তো নেই বাড়িতে, শুধু আমার বিকালবেলার ডিউটি ওই সকালবেলার ডিউটি বাসন সরি সকালবেলার ডিউটি ঘর ঝাড় দেওয়া, ঘর মধ্যে আমার বরকে একটু টিফিন করে দেওয়া, মানে ভাত থাকলে ভাত বা কিছু একটা করে দিলাম সেটা করে দেওয়া, আর সারাদিন আমি পুরো ফ্রি, পুজো দেওয়া স্নান করা এটাই করি, আর বিকাল হলে বাসন মাজি আর আলু শুধু ভাত করি, তাছাড়া আমার কোনো কাজ নেই। আমার বর যদি দেখে যে আমি জামা বলে ভাজ করি নি এখনও, তোমার সারাদিন কী করছো কোনো কাজ নেই, হ্যাঁ তো কালকে তোমরা একটা ব্লগে দেখলে আমার অনকে সেলিব্রেট ব্লগে দেখলে কি আমার বর এসে ঝাড় দিচ্ছে, তোমাদেরকে দেখালাম তো আমি ভালো করে বলতে পারিনি, তো আমার বর আসলেই যদি দেখে ঘর তো নোংরা হয়ে পড়ে আছে, তখন ওই বাচ্চা কাচ্চা ঢুকলে তো ওই মাঝে মধ্যে নোংরা হয়, তো যদি দেখে আর কী বলো তো আমাদের এই বাড়ির সামনে এত কাদা কাদা হয়, তোমার বর আর আমার ভাসুর কী করেছে যে বালি টালি এনে চাপা দিয়ে দিই, মানে ওই মাটি জায়গায় চাপা দিয়ে দিচ্ছি, কদিন আগে যখন ওই কী একটা ঝড় আসলো না তো সেই ইয়াস ঝড়, তো সেই সময় অনেক বৃষ্টি টিষ্টি হয়েছিলো আর কাদা টাদা হয়েছিলো, তা সেই সময় ওই বালিগুলো দিয়ে দিয়েছিলো, দিতে বালিগুলো দেওয়ার ফলে আর সেই বালি পা মানে বালিতে পা দিয়ে দিয়ে আমাদের পোটে ওটে উঠে সারা ঘর দৌড় হয়ে যায়, তো ঘরটারও বালিটারে ঢুকে যায়, তো তার জন্য এই সারাক্ষণ আমিও ঝাড় দিই, আমার বড়ো ঝাড় দেবো, ও কি আর দেখতে পাচ্ছি আমি ঝাড় দিই কি ঝাড় দিই না, তো ও আসে ও ঝাড় দেয়, তো যাই হোক। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে দিই, আর মাথায় অনেকদিন মানে শ্যাম্পু তো করে রেখেছিলাম, তিন চার দিন হয়ে গিয়েছে, তো এখনও মাথায় তেল দিইনি, আর চুল বাজছি তো মগডালে চুল আপনি আমি একটুখানি এরকম মাথা নাড়াচ্ছি আর চুল খুলে যাচ্ছে, তো ভাবলাম যে আজকে তেল মাখতে হবে, কিছু করার নেই সারাক্ষণ মানে তেল মাখতে গেলে আমার টাইম লাগে প্রায় আধ ঘন্টা ধরে, এরকমভাবে ম্যাসাজ করে করে তেল মাখতে নালে আর গড়াইতে চুলটা গড়াই তো তেলটা ঝোঁকানোর খুব দরকার না, তো যাই হোক। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই আর তারপর মাথায় তেল দেবো, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, সাথে থেকো তোমরা। তো ফ্রেন্ড, আমাদের তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমার ঘর এখন একটু গেছে বাইরের দিকে, যেহেতু ভিডিওর সামনে এখন আসবেই না, বলছে আমি ক্যামেরার সামনে এখন আসবো না, বোর দাঁড়িয়ে বলে একটু বড় হয়ে গেছে, তো তোমরা হয়তো আমার অনকে সেলিব্রেট ওখানে দেখলে যে আমি কেক যখন দিচ্ছিলাম ওকে, তো আসতে চাইছিল না ক্যামেরা, আমাকে জোর করে নিয়ে আসলাম, তো যাই হোক ও এখন গেছে বাইরের দিকে একটু সানেঘাটের দিকে হাওয়া খেতে গেছে, বলে মানে ভাত খাওয়া মানে রাত্রিবেলায় ভাত খেয়ে শুলেই সঙ্গে সঙ্গে পেতে মানে যেহেতু বেশি ভাত টাত খাওয়া হয় খেয়ে আর সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে না কষ্ট হয়, তো তার জন্য একটু হাঁটতে গেছে, বলে যে একটুখানি হাওয়া খেয়ে আসি বাইরে থেকে, তাই গেছে। আর কালকে ওর ছুটি আছে, আমার অসুবিধা নেই, আমি লেট করে উঠতে পারবো, কোনো চাপ নেই, আমার আটটার সময় ঘুম ধরবো কালকে আমি, যাই হোক। আর কালকেও ছুটি আছে, মানে কালকে তো শনিবার, কারণ শনিবার ছুটি থাকে না, ওদের কি সেট তৈরি করবে না কি হয়তো বিয়ের বাড়ি বা কিছু একটা হয়তো হবে, তো তার জন্য সেই শুটিং শোটটা তৈরি করবে, তো তার জন্য ওদেরকে কাজ কালকে ছুটি দিয়েছে, আর রবিবার দিনকে ওদের সেকেন্ড সানডে আছে, তো রবিবার দিনকে আমি ছুটি থাকে প্লাস সেকেন্ড সানডে আছে, মানে সপ্তাহের মাসের প্রথমে যে দুটো সপ্তাহ আর যেটা পরে সেখানে যে রবিবার থাকলে সেটা আগে সেকেন্ড সানডে ওদের ছুটি দেয়, ওটা যাই হোক ছুটি দেবেই,
তো চলো আর এখন কি করব, বেশি ব্লগটা শেষ করে আজকে বেশি ব্লগটা করতে পারিনি তোমার সাথে, শুধু কি করছি কি করিনি শুধু এইগুলোই তোমাদেরকে বললাম। আর কালকে যেহেতু ছুটি আছে একটু বাজারের দিকে যাবো, কিছু কেনাকাটি করতে আছে, মানে কেনাকাটি করার আছে, তো তার জন্য ঘুমিয়ে পুরো আটটার সময় যে তোমাদের বলছি উঠবো তো উঠলে হবে না, যেহেতু বাজার 11টার মধ্যে বন্ধ হয়ে যায়, তো একটু তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে বাজারে। যাই হোক তো চলো, আর মা দেখতে পাচ্ছি মাথায় একদম পুরো চপচপ করে তেল দিয়েছি, আর পরে আমার বর বলছে কালকে আমার ছুটি আছে, যাই কি করব, তেলটা মেখে দিয়েছি কিছু করার অনেকদিন পরে তেল মেখেছি, তো বিরিয়ানি দেখতে পাচ্ছ পুরো নিয়েছি। তো চলো আমি ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, যারা যারা আমার নতুন বন্ধুরা আছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনে হিট করো। তো চলো এখন টাটা বাই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবে, লাভ ইউ মা।